হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এমএসটি টোটো রিপেয়ারিংয়ে। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি অবশ্যই প্রত্যেকে বুঝতে পেরেছো তো ভিডিওটা কি হতে চলেছে। তো আমরা প্রায় গাড়িতে দেখি ব্রেক শু পাল্টানোর পরে বা নতুন গাড়িতে এই রকম একটা আওয়াজ হয়। তো বন্ধুরা বুঝতে পারলে কেমন একটা আওয়াজ হয়, ব্রেক মারলে যেন বড় গাড়ি যেরকম ব্রেক মারে সেরকম আওয়াজ হয়। তো আমরা কিন্তু সেই আওয়াজটা কিন্তু আজ সলভ করব। অনেকজন নতুন ব্রেক শু লাগানোর পরে বা নতুন গাড়ি আনার পরে একটা আওয়াজ কিন্তু আমাদের গাড়ি থেকে বার হয়, ব্রেক মারলে যেন বড় গাড়ি যেরকমভাবে ব্রেক মারলার আওয়াজ আসে সেরকম যেন আমাদের এই গাড়িগুলোতেও বার হয়। সেই আওয়াজটা আমরা আজের বন্ধ করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ভিডিওটা কন্টিনিউ করলে আশা করি প্রত্যেকে বুঝতে পারবে যে কিভাবে এই আওয়াজটা বন্ধ করা যাবে, কি করলে এই আওয়াজটা বন্ধ হবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। চলো বন্ধুরা ভিডিও শুরু করা। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করি। তো এর জন্য আমাদের করণীয় হলো প্রথমে চাকার চারটে নাট আলগা করে নেবো, তারপরে মাঝখান নাটটা আলগা করবো। করার পরে কিন্তু আমরা চাকাটা খুলে নিয়ে তারপরে ব্রেকের কাজ আমরা যেমনভাবে করি তেমনভাবেই করব। তো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আর কোন বন্ধু কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিও যদি কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করতে কিন্তু ভুলবে না। কী অসুবিধা হলো না হলো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভাই আমার এই অসুবিধা হলো। তো খাস করে সেই ভাইয়ের জন্য সেই রকম ভিডিও নিয়ে আসবো। তো এবার আমাদের চাকা খোলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ডামটাকে খুলবো। ডামটা খোলার জন্য কিন্তু আমরা একটা পুলার ইউজ করি। পুলারটা অবশ্যই প্রত্যেকে বুঝতে হয়। আমার কিন্তু অনেক ভিডিও আছে ব্রেক শুর কাজের বিষয়ে, প্রায় 3টে থেকে 4টে ভিডিও আছে। তো সেই একই পুলার দিয়েই আমরা খুলবো। তো ভাই এবার এবার আমরা সবার প্রথমে ব্রেক রডটা কিন্তু খুলে নিতে হবে আমাদের, কারণ না হলে আমাদের ডাউনটা কিন্তু বার হবে তখন কিন্তু ব্রেক শু শুদ্ধ বার হয়ে আসবে। তো এবারে কিন্তু আমরা কিন্তু এইটা খুলে নেব, পিনটা খুলে নেবো। নেওয়ার পরে পিনটা খোলা হয়ে গেলে ব্রেক রডটা খুলে নেবো। তারপরে কিন্তু আমরা ডামটাকে খুলবো। ডামটা খোলার জন্য আমাদের একটা পুলার ইউজ করতে হবে। পুলারটা অবশ্যই প্রত্যেকে যারা আমার ভিডিও দেখো প্রত্যেকে জানো আমি কোন পুলারে খুলি। একদম সহজ পদ্ধতিতে একদম হালকা প্রেসারের উপরে কিন্তু খুলে যায়। অন্যান্য পুলার কিন্তু ভেঙে যায়, অনেক অনেক রকম সমস্যা হয়। এই পুলারগুলো কিন্তু একদম সমস্যা হয় না, এগুলো কিন্তু তৈরি করা আছে। এটা কিন্তু কেনা পুলার থেকে অনেক হার্ডি পুলার আছে, অবশ্যই প্রত্যেকে দেখে বুঝতে পারছো। অন্যান্য পুলার যেগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় 200 থেকে 250 টাকা, এগুলো কিন্তু সেই রকম পুলার নয়। এগুলো আলাদা এক্সট্রা করে বানানো আছে মোটা রড দিয়ে। আমাদের বারবার ভেঙে যাচ্ছিলো বলে আমরা এটা খাস করে বানিয়েছি আমাদের জন্য। তো বন্ধুরা এবার আমরা 4টে নাট চারদিকে টাইট করে 2টো নাট দিলেও যথেষ্ট, কিন্তু 4টে নাট দেওয়া পুলারটা সেফটি থাকবে, অনেক পুলারটার উপর কোনো প্রেশার পড়বে না। তো আমরা 4টে নাট দেওয়ার পরে এবার আমরা পুলারটাকে খুলে নেব। ভাই মনোযোগ সহকারে দেখো। ভিডিওতে যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। একটা ভিডিও করতে কিন্তু আমাদের অনেক খাটনি হয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না ভাই। তো ভাই এবার দেখো আমাদের কিন্তু কাস্টমারটা কিন্তু নতুন ব্রেক শু পাল্টেছিল, একদম নতুন ব্রেক শু, সবে কিন্তু ব্রেক শুটা 1 মাস বয়স। ব্রেক শুটা কিন্তু লাগানোর 3-4 দিন পর থেকে কিন্তু বারবারভাবে এরকমভাবে আওয়াজ হচ্ছে। প্রায় জায়গায় কাস্টমার কাজ করাচ্ছে কিন্তু আওয়াজ যেতে পারছে না। যেই কাজ করছে 2-3 দিন 4 দিন পর থেকে একই আওয়াজ বার হচ্ছে। এবার কিন্তু আমরা সেই জিনিসটা সলভ করব। এটা টোটালি আর আওয়াজ হবে না আশা করছি। দেখুন ডাম কিন্তু সব ঠিক আছে, ব্রেক কিন্তু ভালোভাবেই কাজ হচ্ছে। শুধু একটাই সমস্যা কি, ব্রেক মারলে যে আওয়াজটা হচ্ছিলো প্রথমেই শুনিয়েছি ওই আওয়াজটাই হচ্ছে। ওই আওয়াজটা কিন্তু আমরা বন্ধ করব। এটা আমরা যদি ঘষে মেজে আবার লাগিয়ে দিই আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে যাবে 3 থেকে 4 দিনের জন্য। তারপরে কিন্তু আওয়াজ যেরকমকার আওয়াজ সেরকমভাবে বার হবে। এবার এইটা কিন্তু আমরা সলভ করব। তো ভিডিও কিছুটা পরে বুঝতে পারবো যে এটা কী করবো আমরা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি প্রত্যেকে ভালোভাবে বুঝে যাবে কীভাবে ওই আওয়াজটা বন্ধ করা যায়। তো এবার কিন্তু আমাদের কমপ্লিট। এবার আমরা ব্রেক শুটা ঘষে নেবো। দেখতে পাচ্ছ একদম নতুন ব্রেক শুটা সবার প্রথমে কিন্তু আমরা ঘষে নেবো। ব্রেক শুটা সবার প্রথমে আমরা ঘষে কমপ্লিট করব। ব্রেক শুটা কিন্তু একদম নতুন ব্রেক শু, বুঝতে পারছো তোমরা। এবার ঘষে মেজে নেবো। ব্রেক শুটা সম্পূর্ণ ভালোভাবে
মুছে নেব। নেওয়ার পরে কিন্তু আমরা এটা কিন্তু এবার মেন কাজটা, মেন যেটা আমাদের যেইটার জন্য আমরা ব্রেক শুটা খুলেছি সেইটা কিন্তু তারপরে আমরা করব। তো ভিডিওটি দেখতে থাকো, কি করব আমরা, কেমনভাবে করব, কিন্তু একদম ভাই ভালোভাবে বুঝতে পারো তোমরা। দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্রেক শুটা ঘষে কমপ্লিট করে নিয়েছি। এবার কিন্তু আমরা জলের মধ্যে 10 থেকে 15 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ভাই অনেক সময় কি হয়, ব্রেক শুগুলো কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, অনেকভাবে হার্ড হতে থাকে। সেই কারণে ততক্ষণে ব্রেক শুটা ভিজতে আমরা কিন্তু একবারে কিন্তু এটা কমপ্লিট করে দিয়েছি। তারপরে ব্রেক শু আমাদের ভেজা হয়ে গেছে। 15 মিনিট পরে কিন্তু আমরা এটা আবার তুলে নিয়ে ভালো করে ব্রেক শুটা জলটা মুছে নিয়ে কিন্তু আবার যেরকমভাবে খুলেছি তেমনভাবে লাগাবো। আমরা কিন্তু অবশ্যই খোলার সময় ফলো করবো কীভাবে খুলছি, কোন জিনিসটা কোন জায়গায় আছে। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় ভিডিওটি কিন্তু দেখতে ভুলবে না। ভিডিওটি দেখে তোমরা কাজ করতে পারো, আশা করি কোনো অসুবিধা হবে না। কোনো অসুবিধা যদি আমার ফোন নম্বর প্রয়োজন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ফোন নাম্বার পেয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু সম্পূর্ণ লাগানো ব্রেক শু কমপ্লিট। ভাই মনোযোগ সহকারে দেখতে থাকো, আশা করি প্রত্যেকে ভালোভাবে বুঝে যাবে। তো এবার আমরা ডামটাকে একটু মুছে নিয়ে, ভিতরে একটু মুছে নিয়ে বসে নিয়ে ডামটাকে লাগিয়ে দেবো। ডামটা লাগানোর সময় কিন্তু আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলি, ডামটা লাগানোর সময় অবশ্যই ডাম চাবিটা কিন্তু দিতে আমরা কিন্তু ভুলবো না। ডাম চাবিটা কিন্তু অবশ্যই দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ডাম চাবিটা, এই ডাম চাবিটা কিন্তু অবশ্যই আমরা দেবো। বন্ধুরা, কোনো ভাইয়ের যদি কোনো কিছু জানা থাকে, কোনো ড্রাইভার ভাইয়ের যদি কোনো কিছু অজানা থাকে, ইচ্ছা করে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি সেই ভিডিও নিয়ে আসবো বা কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে দেবো। আর যদি একান্ত যদি কোনো অসুবিধা হয়, আমার যদি ফোন নাম্বার প্রয়োজন হয় অবশ্যই ফোন নাম্বার আমার কমেন্টের মাধ্যমে দিতে পারো। ভাই এবার কিন্তু আমাদের প্রায় পুরোপুরি কমপ্লিট। এবার আমরা চাকা লাগিয়ে গাড়িটা চালিয়ে আমরা দেখে নিয়েছি যে গাড়িটা কেমন হচ্ছে না হচ্ছে। গাড়িটা কিন্তু আমরা চালিয়ে কমপ্লিটভাবে দেখে নেব। তো ভাই আমরা যেমনভাবে করেছিলাম তেমনভাবে কমপ্লিট করে নিয়েছি। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো তারা সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সকলকে অসংখ্য ধন্যবাদ।